এই বর্ষাকালে সবারই একটা সাধারণ সমস্যা হলো প্রচুর পরিমাণে হেয়ার ফল হওয়া। আমিও আগে এই সমস্যায় প্রচুর ভুগেছি। তার জন্য চুল একেবারে ছোট করে কেটে রাখতাম, কিন্তু পরে নারকেল তেলের সঙ্গে কয়েকটা উপকরণ মিশিয়ে ব্যবহার করার পর থেকে এই হেয়ার ফলের সমস্যা থেকে অনেকটা রেহাই পেয়েছি। তাই জন্য ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এর জন্য খাঁটি নারকেল তেলের সঙ্গে কিছুটা পরিমাণে কারি পাতা আর কালো জিরে আর মেথি দিয়ে হালকা আঁচে ফুটিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি খাঁটি নারকেল তেল না থাকে তাহলে এই যে এই রকমের প্যারাশুটের নারকেল তেলও আপনারা ব্যবহার করতে পারেন। আমি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এই যে দেখুন একেবারে গাছের নারকেল শুকিয়ে মাড়ানো তেল। আমি এই তেলটাই ব্যবহার করি। তবে আপনি যদি খাঁটি তেল না পান তাহলেও কোনো অসুবিধা নেই। আগেই বললাম ওই প্যারাশুটের তেলগুলোও ভালো, ওগুলোও আপনারা ব্যবহার করতে পারেন। তবে এই বাজারে যে ননস্টিকি তেলগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু ফোটানো যায় না একেবারেই আগুনে, তাই ওইগুলো একেবারেই ব্যবহার করবেন না। আর ওগুলো যদি ব্যবহারই করেন তাহলে এমনিই ব্যবহার করবেন, আগুনে ফোটাবেন না। সব কিছু উপকরণ হালকা আঁচে ফুটিয়ে তেলটা ঠান্ডা হয়ে গেলে ছেঁকে আপনারা বোতলে ভরে রাখতে পারেন, বা সব কিছু সমেত বোতলে ভরে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার সপ্তাহে যখন দুবার এই তেল ব্যবহার করবেন, শ্যাম্পু করার আগে দিন সকালে একটা লেবু আর অ্যালোভেরা জেল বের করে কিছুটা তেল নিয়ে ভালো করে মিশিয়ে মাথায় মাসাজ করে আধ ঘন্টা মতো রেখে দেবেন। এত কিছু করার যদি সময় না থাকে তাহলে যেদিন শ্যাম্পু করবেন তার আগের দিন রাত্রেও এই তেল মাসাজ করে রাখতে পারেন, বা পরের দিন সকালেও এই তেল মাসাজ করে রাখতে পারেন। তারপর আধ ঘন্টা 1 ঘন্টা মতো রেখে ভালো করে শ্যাম্পু করে নেবেন। প্রথম 2-1 বার ব্যবহার করার পরে হয়তো একটু বেশি পরিমাণে চুল উঠতে থাকবে, কিন্তু তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কোনো কিছু জিনিসই শুট হতে একটু দেরি লাগে, তারপরে পরে দেখবেন একেবারে চুল ওঠা বন্ধ হয়ে যাবে আর অনেক নতুন চুল গজাতে শুরু করবে মাথায়। মনে রাখবেন, রোজ 100টা চুল ওঠা কিন্তু নর্মাল ব্যাপার, কিন্তু সেই পরিমাণে যদি না গজায় তখনই সমস্যা, ফাঁকা হতে থাকে মাথা। এই তেলটা মাখলে কিন্তু প্রচুর পরিমাণে ছোট চুল গজাতে থাকে আর মাথাও ভর্তি থাকে, কোনো অসুবিধা হয় না। ব্যবহার করে অবশ্যই জানাবেন। আজ তাহলে রাখি, নমস্কার।